ভালোবেসে বিয়ে করেছিলাম, এখন তার ফল ভোগ করছি। আমি কখনো ভাবিনি ভালোবাসা একদিন আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াবে। সবকিছু শুরু হয়েছিল খুব সুন্দরভাবে। আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়ি। স্বপ্নে ভরা একটা জীবন। আমার মনে হতো ভালোবাসা মানেই সুখ, ভালোবাসা মানেই শান্তি, ভালোবাসা মানেই নিরাপত্তা। আমি তাকে চিনতাম বন্ধুদের মাধ্যমে। সে আমাকে এমনভাবে যত্ন নিত, এমনভাবে কথা বলতো, মনে হতো আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মেয়ে। তার একেকটা কথা ছিল যেন মিষ্টি বিষ। মিষ্টি এতটা যে বিষ হতে পারে সেটা বুঝতেই পারিনি। সে বলতো, "তুমি ছাড়া আমি বাঁচব না।" আমি ভাবতাম, আহ! এমন ভালোবাসা সবাই পায় না। সে রাতে ঘুমানোর আগে ফোন করত, সকালে ঘুম থেকে উঠেই মেসেজ করত। আমি ধীরে, ধীরে তার ওপর নির্ভরশীল হয়ে পড়েছিলাম। আমি বুঝতেই পারিনি সে আমার স্বাধীনতাকে কৌশলে কেড়ে নিচ্ছিল। সে চাইতো না আমি বন্ধুদের সঙ্গে কোথাও যাই, চাইতো না আমি সাজগোজ করি, এমনকি পরিবারের সাথেও সময় কাটাই। সে বলতো, "তুমি যদি আমাকে ভালোবাসো তবে আমার কথাই শুনবে।" আমি ভাবতাম এটাই ভালোবাসা, তার খুশিই আমার সুখ। সময় যেতে, যেতে আমি নিজেকে হারিয়ে ফেললাম। আমি আমার পছন্দ, আমার আনন্দ, এমনকি আমার হাসিটাকেও তার হাতে তুলে দিলাম। সে একটু রাগ করলে আমি কাঁদতাম। একটু হাসলে মনে হতো পৃথিবীটা সুন্দর। একদিন সে বিয়ের কথা তুলল। আমার পরিবার রাজি ছিল না। কারণ তারা ওর কিছু আচরণে সন্দেহ করেছিল। কিন্তু আমি তখন অন্ধ প্রেমে ডুবে। আমি জেদ করেছিলাম, আমি ওকেই বিয়ে করব, নইলে কাউকেই না। আমার মা বলেছিলেন, "মা, যাকেই ভালোবাসো না সে যেন তোমাকে সম্মানটুকু করে। শুধু ভালোবাসা দিয়ে সংসার হয় না।" তখন রেগে বলেছিলাম, "আপনারা বুঝবেন না, এটা সত্যিকারের ভালোবাসা।" শেষ পর্যন্ত পরিবারের বিরুদ্ধে গিয়ে আমি ওকে বিয়ে করলাম। ভেবেছিলাম এখন থেকে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক তো দূরের কথা, আসল নাটক তখনই শুরু হলো। বিয়ের ১ম মাসেই বুঝে গেলাম আমি এক ভয়ানক ভুল করেছি। যে মানুষটা বিয়ের আগে আমার প্রতিটা হাসিতে মুগ্ধ ছিল, সে এখন আমার প্রতিটি কাজে ভুল খুঁজে বের করে। সে আমার রান্না পছন্দ করতো না, আমার পোশাক নিয়ে কথা বলতো, এমনকি ফোনে কথা বললেই প্রশ্ন করতো, "কার সাথে কথা বলছি?" আমি বলতাম, "তুমি তো আমার স্বামী, তোমার সন্দেহ করার কিছু নেই।" সে বলতো, "আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে নিয়ন্ত্রণ করি।" দিনের পর দিন আমি বুঝলাম ভালোবাসা আর নিয়ন্ত্রণ এক জিনিস নয়। ভালোবাসা কখনো কাউকে ছোট করে না, কষ্ট দেয় না, ভয় দেখায় না। কিন্তু আমি তখন বন্দী। বিয়ের পর আমি আমার পরিবার, বন্ধু-বান্ধব সবার থেকে আলাদা হয়ে গিয়েছি। আমি একা, অসহায়। কিন্তু চুপচাপ সবকিছু সহ্য করতাম। প্রতিদিনই সে কোনো না কোনো অজুহাতে রাগ করত, চিৎকার করত, কখনো, কখনো গায়েও হাত তুলত। আর আমি ভাবতাম হয়তো আমি ভুল করেছি, হয়তো আমার কারণেই সে রেগে যায়। আমি নিজেকে দোষ দিতে শিখে গিয়েছিলাম। একদিন রাতে খুব সাধারণ একটা বিষয় নিয়ে তর্ক হলো। আমি দুধ ফুটাতে ভুলে গিয়েছিলাম। সে এমনভাবে রেগে গেল যে আমার গালে চড় মারল। আমার মাথা ঘুরে গেল। ওই মুহূর্তে আমি বুঝলাম ভালোবাসা যদি কষ্টের নাম হয় তবে এটা ভালোবাসা নয়, এটা শৃঙ্খল। আমি চুপচাপ কাঁদতে, কাঁদতে পরের দিন মায়ের কাছে ফিরে গেলাম। মা কিছু বলেননি। শুধু বুকে জড়িয়ে বললেন, "তুমি বুঝেছো, এটাই সবচেয়ে বড় জিনিস।" আজ আমি একা কিন্তু শান্তিতে আছি। ভালোবাসা যদি সম্মান না দেয় তবে সেটা অভিশাপ। আমি আজ শিখেছি ভালোবাসার নাম করে নিজের আত্মসম্মান বিকিয়ে দেয়া যায় না। ভালোবাসা মানে কারো দাস হওয়া নয়। ভালোবাসা মানে দুজন মানুষ একে অপরকে স্বাধীনতা দেয়া, সম্মান দেয়া, একসাথে বেড়ে ওঠা। আমি আমার ভুলের ফল ভোগ করছি, কিন্তু আজ আমি মুক্ত। যে মেয়েরা ভালোবেসে বিয়ের স্বপ্ন দেখছো, শোনো, ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শেখো। যে মানুষ তোমার স্বাধীনতাকে ভয় পায়, তোমার হাসি সহ্য করতে পারে না, সে কখনো তোমাকে সুখ দিতে পারবে না। ভালোবাসা অন্ধ হলে জীবন অন্ধকার হয়ে যায়। চোখ খোলা রেখে ভালোবাসো, না হলে একদিন আমাকেই মনে পড়বে যে ভালোবেসে বিয়ে করেছিল আর এখন নিজের ভুলের ফল ভোগ করছে। যাই হোক, গল্পটা একটা আপু লিখে পাঠিয়েছিল। আপুর জীবনের কাহিনীটা শুনে খুবই কষ্ট লাগলো। সবাই আপুর জন্য দোয়া করবেন। আর আপুর ভুলগুলো থেকে আপনারা শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। যারা ভালোবেসে এই ভুলগুলো করছেন, ইনশাআল্লাহ আপনারা এই ধরনের ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।